হ্যালো মাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি আমার রুম থেকে জানলা দিয়ে দেখতে পাচ্ছিলাম এতক্ষণে অনেক মানে বৃষ্টি হচ্ছিল আর বাতাস হচ্ছিল। আর বাতাস যে এখনও হচ্ছে তা দেখতে পাচ্ছেন, এই গাছটা দেখলে বোঝা যাচ্ছে যে কত জোরে বাতাস হচ্ছে। তো এখন একটু কমেছে, এর আগে অনেক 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 বাতাস হচ্ছিল। ইনফ্যাক্ট আপনারা দেখতে পাচ্ছেন আমার সজনা গাছ, যেটা কিনা আমি একটা স্টিকের সাহায্যে ওটাকে সাপোর্ট দিয়েছি, তারপরও আমার সজনা গাছটা বাঁকা হয়ে আছে। তো আমার গাছপালার অবস্থা দেখে মনে হচ্ছে খুব একটা ভালো না। আর এদিকে আমার শরীর খারাপ, তো আমিও ঘর থেকে বের হতে পারছি না, শুধু দেখছি আমার গাছগুলা আঁকা বাঁকা হয়ে ঝুলে পড়ে আছে। অ্যান্ড তো এটা কিন্তু আমার উপরতলায়, আমার রুম থেকে আমি আমার ব্যাকইয়ার্ডের এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানেও আমার গাছ আছে, এটা সকালবেলা পড়ে গিয়েছিল, তারপরে মনে হয় আমার হাজব্যান্ড এটা উঠিয়েছে। আর এদিকে গাছপালা মোটামুটি সবই ঠিক আছে, বাট মরিচ গাছ যেটা কিনা একদম কর্নারে, ওগুলা দেখলাম বাথরুমের জানলা দিয়ে দেখছিলাম যে ওটা একদম বেন্ড হয়ে আছে। তো আমি জানি না আজকে আরও বৃষ্টি হবে কি না। ওয়েদার দেখে মনে হচ্ছে, আকাশ দেখে মনে হচ্ছে আরও বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো একদিকে ভালো হয়েছে, অনেক দিন বৃষ্টি না হতে হতে গাছপালা এত বেশি ডার্টি ছিল এবং ডাস্ট পড়েছিল। তো এখন যেমন বৃষ্টি হওয়াতে খুবই ফ্রেশ লাগছে। আমি জানলাটা খুলে ফ্রেশ এয়ার নিচ্ছি। আর আমি প্রায় 5 দিন ধরে আসলে আমার রুমের ভিতরে বন্ধ ছিলাম, ঘর থেকে বেরই হয়নি। তো আজকে প্রথম এই সুন্দর ওয়েদার দেখে জানলা খুলে একটু ফ্রেশ এয়ার নিচ্ছি। আর ভাবলাম আপনাদের সাথে আমার ব্যাকইয়ার্ডটা একটু শেয়ার করি যে আমার ব্যাকইয়ার্ডের কী অবস্থা। তো ব্যাকইয়ার্ডের অবস্থা ইটস নট টু ব্যাড, এক্সেপ্ট এদিকে মরিচ গাছগুলো মনে হয় ঠিকই আছে। আর এদিকের গাছগুলা, শুধু সজনা গাছটা একটু বাঁকা হয়ে আছে। আর পুরা ব্যাকইয়ার্ডটা আমি জাস্ট আমার রুম থেকে শেয়ার করছি। এখানে আমার বারবিকিউ এরিয়া, তো বারবিকিউ এরিয়াতে আমার তেমন কিছু নাই, সো ইট লুকস ভেরি ওকে। আর এদিকে হচ্ছে বাকি গাছপালা সব ওই সাইডে আছে। সো এভরিথিং লুকস ভেরি গুড, ফ্রেশ অ্যান্ড ক্লিন। সো হোপফুলি আজকের মতো আর বৃষ্টি হবে কিনা আমি জানি না, হয়তো বা রাত্রে হতে পারে। তো বৃষ্টি যদি হয়, ইটস নট ব্যাড, ইটস অ্যাকচুয়ালি ভেরি গুড, বিকজ আমার গাছপালা এত বেশি ড্রাই হয়ে যাচ্ছিল যে আপনারা দেখতে পাচ্ছেন আমার শিম গাছটা যেমন, এদিকে যেমন দেখতে পাচ্ছেন শিম গাছটা একদম ব্রাউন হয়ে আছে। তো যদি বৃষ্টিটা হয় তাহলে হয়তোবা আমার এই যে ফুলের গাছটা যা আছে, হয়তোবা সব কিছু আবার নতুন করে সুন্দর করে গ্রিন হয়ে সুন্দর লাগবে। তো এই দেখেন আবার বাতাসটা কতটা শুরু হয়েছে, যে গাছটা কিন্তু এখন আরও বেশি করে নড়ছে, এর আগের থেকেও এখন বেশি নড়ছে। তো ইয়া, ইটস ভেরি উইন্ডি। সো হোপফুলি সবাই আপনারা ভালো আছেন, ভালো থাকুন, আমার জন্য দোয়া করুন। আমার শরীরটা এখন মাচ মাচ বেটার দেন লাস্ট ফিউ ডেজ। সো জাস্ট ওয়ান্টেড টু সে কুইক হ্যালো অ্যান্ড সবাই ভালো থাকুন। আবারও দেখা হবে আপনাদের সাথে। খোদা হাফেজ। সুন্দর ট্রিজ অ্যান্ড স্কাই দেখি আজকের মতো এখানে শেষ করছি। খোদা হাফেজ।